আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে একটি সিরিজ লাইন কিভাবে আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। আমরা সিরিজ লাইন ইউজ করি মূলত একটি ডিভাইস কিভাবে সুরক্ষা রাখা যায়, কিভাবে এটা সঠিকভাবে ইলেকট্রিক সাপ্লাই হয় এই কাজে। আমরা অনেক সময় বাসাবাড়িতে বা দোকানে তাতাল ইউজ করে থাকি। অনেক সময় তাতালে বিটে রাং লাগতে চায় না, তাতালটা অনেক হিট হয়ে যায়, কালো হয়ে যায় বিট, এই কারণে লাগতে চায় না। কারণ এখানে আমার যে ভোল্টেজ থাকা দরকার একটা তাতালে তার থেকে অধিক ভোল্টেজ থাকে, সেই কারণে আমরা একটি সিরিজ বোর্ড যদি আমরা ইউজ করি, সেখানে একটা সিরিজ কানেকশন যদি ইউজ করি, সেক্ষেত্রে আমাদের তাতালটা অতিরিক্ত হিট থেকে রক্ষা পাবে। এমনকি তাতাল ব্যতীত আপনি অনেক ক্ষেত্রে ইউজ করতে পারেন, যেটা আপনার কি করবে, একটা ডিভাইসকে সুরক্ষা রাখবে, নষ্ট হতে সহজে দিবে না। সো একটি সিরিজ লাইন তৈরি করতে হলে ফার্স্টে আমাদের যা যা লাগবে তা হচ্ছে একটি 4 পয়েন্টের একটি বোর্ড, একটি সুপারস্টার আপনি যা ইচ্ছা ইউজ করতে পারেন, আমি নর্মালি সুপারস্টারটা ইউজ করতেছি। একটি হচ্ছে গিয়ে টুপিন, একটি হচ্ছে সুইচ, একটি হচ্ছে হোল্ডার, আর হচ্ছে গিয়ে ওয়্যার। এইগুলা দিয়ে আপনি একটি খুব সহজে সিরিজ সার্কিট তৈরি করতে পারবেন বা সিরিজ বোর্ড তৈরি করতে পারবেন। ফার্স্টে আমি কানেকশনটা করে নিচ্ছি। কানেকশনটা কিভাবে করি আপনাদের সম্পূর্ণ দেখাবো, প্লাস হচ্ছে ডায়াগ্রাম আমি আপনাদেরকে দিয়ে দেবো যে কিভাবে কানেক্ট করা থাকবে। ভিডিওর পাশে ডায়াগ্রাম আপনারা দেখতে পারবেন। সো ফার্স্টে আমি কানেক্ট শুরু করি। তো আমরা ঠিক এভাবে লাগানোর পরে আমরা সুইচ এবার এপাশে এভাবে লাগানোর পরে আমরা এই দুইটাকে অ্যাডজাস্ট করে দিব, এই দুইটাকে আমরা অ্যাডজাস্ট করে দিব। এটাকে অ্যাডজাস্ট করার পর আমরা একটা লাইন এখানে দিয়ে দিব, একটা লাইন আমরা এই জায়গায় দিয়ে দিব, আর একটা লাইন আমরা ডিরেক্ট এই আমাদের পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল থেকে নিয়ে আসবো বোর্ডের এটার ভিতর দিয়ে। এখানে আমাদের যে হোল্ডার থেকে দুইটা ওয়্যার আসছে, সেই একটা ওয়্যার চলে যাবে হচ্ছে আমাদের ডিরেক্ট কারেন্টে, আর একটা চলে যাবে হচ্ছে আমাদের এখানে যে আপনি সকেটটা দেখতে পাচ্ছেন, এই সকেটের যে কোনো একটা এই টার্মিনালে লাগিয়ে দেবেন। যে এই টার্মিনালে এটা লাগিয়ে দেওয়ার পরে আমাদের সিরিজ সার্কিটটি কমপ্লিট হয়ে যাবে। আমাদের সিরিজ সার্কিটটি অলমোস্ট ওকে। এখন আমি এখানে জয়েন্টের মধ্যে আমি এখন ট্যাপ পেঁচিয়ে দিব, যে সেজন্য যাতে আমাদের কোনো প্রবলেম না হয়, পজিটিভ এবং নেগেটিভ যেন একসাথে না হয়ে যায়। আমি আবারও বলে দিচ্ছি কিভাবে আপনারা কানেক্ট করবেন। ফার্স্টে হচ্ছে হোল্ডার থেকে যে দুইটা ওয়্যার বের হবে, সে একটা হচ্ছে আমাদের সরাসরি চলে যাবে হচ্ছে গিয়ে যেখান থেকে আমরা পাওয়ার সাপ্লাইটা দিব, সে ঠিক ওইখানে চলে যাবে। আর হচ্ছে একটা আমাদের যে সুইচ আর হচ্ছে গিয়ে আমাদের টুপিন আছে, সেটাকে আমরা একটা টার্মিনাল অ্যাডজাস্ট করে দিব। করে দেওয়ার পর আমাদের পাওয়ার সাপ্লাই থেকে যে অন্য ওয়্যারটি ছিল সেটা আমরা এক পাশে কানেক্ট করে দিব। তারপর টুপিনের যে আরেকটা আমাদের অপশন থাকে, যে আরেকটা নাট এখানে থাকে, সেটার সাথে আমরা হোল্ডারে এটা কানেক্ট করে দিব। এই হলো আমাদের টোটাল কানেকশন। এভাবে আপনারা কানেক্ট করবেন। আমাদের সার্কিট এখন কমপ্লিট। এখন আমরা এটাকে চেক করব। এখানে সোল্ডারিং
আয়রন তাতাল লাগিয়ে নিয়েছি। দেখি এখন আমাদের এটা ঠিক আছে কিনা। জি, আমাদের এটা এই যে দেখেন এখানে হিট হচ্ছে তাতালটা। হ্যাঁ, এখানে হিট হচ্ছে। আমি সিরিজ সার্কিটটা টোটালি কমপ্লিট। হ্যাঁ, এখন আমরা যে কোনো কাজ এটা দিয়ে করতে পারবো। এটা এখন যদি আমরা অফ করে দিই, আমাদের সিরিজটা অফ হয়ে গেছে। আবার যদি এখান থেকে খুলে আমরা লাইনটা অফ করে দিই, সেক্ষেত্রে আমাদের সিরিজটা চলে যাবে। সো আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।